হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু সানবাইক পয়েন্ট। এই ভিডিওতে আমরা জানব সুজুকি অ্যাক্সেস স্কুটারের ফুয়েল পাম্প ফিল্টার কীভাবে চেঞ্জ করব। এইরকম বাংলায় হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে ফুয়েল পাম্প থেকে পাইপটিকে খুলে নিতে হবে। নেক্সট আমাকে কাউলারটা খুলে নিতে হবে। দেন 8 mm বোল্টগুলো খুলে নেব। চলুন তাহলে খুলে নিই। তো এখানে 5টা 8 mm বোল্ট আছে। উপর থেকে আমার কভারটাকে খুলে নিতে হবে। দেন ফুয়েল পাম্পটাকে আস্তে আস্তে রিমুভ করে নিতে হবে। তবে একটু সাবধানে করতে হবে। রিমুভ করার সময় পাম্পটাকে আস্তে আস্তে সাবধানে বের করতে হবে। ফিল্টারটির অবস্থা দেখুন। এই জন্য সঠিক পরিমাণে ফুয়েল পাম্প প্রেশার ক্রিয়েট করতে পারছে না। এর জন্য বেসিক্যালি স্টার্টিং প্রবলেম, হার্ড স্টার্ট, নকিং প্রবলেম, এই সমস্ত প্রবলেম দেখা দেয় গাড়িতে। চলো ফিল্টারটা তাহলে খুলে নিই। তো আমরা এখানে অরিজিনাল ফুয়েল ফিল্টার ইউজ করছি, ফুয়েল পাম্প ফিল্টার। তো আপনারা প্রাইসটা দেখতে পেয়েছেন। তো এটা আমরা ফিটিং করে নেব। আপনি সবসময় যে ওরিং আছে, ওরিংটা সবসময় খেয়াল রাখবেন। ছোট করে যে ওরিং আছে ওটাকে সবসময় আপনি খেয়াল রাখবেন। দেন তারপর লকে আমাকে বসিয়ে নিতে হবে ফুয়েল পাম্প ফিল্টারটিকে। তো ফুয়েল পাম্প ফিল্টারটা ততক্ষণ লাগিয়ে নিই। ভিডিওটি দেখতে থাকুন। তো ফিটিংস হয়ে গিয়েছে। ফিটিংস করার সময় লকগুলোকে একটু ভালো করে চেক করে নিতে হবে। চলুন তাহলে ট্যাঙ্কিতে ইনস্টল করা যাক পাম্পটিকে। ফিটিং করার সময় একটু আপনাকে সাবধানের সাথে কাজ করতে হবে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি।